অনেক বাবা-মা বলেন, চিৎকার না করলে ও কথা শোনে না। কিন্তু সত্যি কথা হলো, চিৎকারে বাচ্চা থামে ঠিকই, কিন্তু শেখে না। ভয়ে সাময়িক চুপ থাকে, কিন্তু ভিতরে দূরে সরে যায়। আজকের ভিডিওতে জানবো কিভাবে চিৎকার ছাড়াই বাচ্চাকে কথা শোনানো যায় এবং তার সাথে সম্পর্কও ভালো রাখা যায়। ১. প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করুন। বাচ্চাকে নিয়ন্ত্রণের আগে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ উঠলে সঙ্গে কিছু বলবেন না। ১০ সেকেন্ড চুপ থাকুন। গভীর শ্বাস নিন। মনে রাখবেন, রাগের সময় বলা কথাই বেশি ক্ষতি করে। ২. চোখের সমান হয়ে কথা বলুন। দাঁড়িয়ে উপরে থেকে চিৎকার করলে বাচ্চা ভয় পায়। তার চোখের সমান হয়ে বসুন। নরম গলায় বলুন, আমি তোমার সাথে একটা কথা বলতে চাই। এই ভঙ্গি অর্ধেক কাজ করে দেয়। ৩. ছোট ও পরিষ্কার নির্দেশ দিন। অনেক সময় আমরা একসাথে অনেক কথা বলি। খেলনা গুছাও, হাত ধোও, পড়তে বসো, চুপ করো। বাচ্চা বিভ্রান্ত হয়ে যায়। একবারে একটি নির্দেশ দিন, যেমন আগে খেলনাটা বাক্সে রাখো। ৪. বিকল্প দিন, হুমকি নয়। এখনই পড়তে বসো বললে প্রতিরোধ আসে। বরং বলুন, তুমি এখন পড়বে নাকি ১০ মিনিট পরে। সে যখন বেছে নেই, সে দায়িত্বও নেই। ৫. নিয়ম আগে ঠিক করুন। হঠাৎ রাগারাগি নয়, আগেই নিয়ম বানান। যেমন রাতে ৯টার পর মোবাইল নয়। নিয়ম ভাঙলে শান্তভাবে মনে করিয়ে দিন, আমাদের নিয়ম কি ছিল মনে আছে? ৬. প্রশংসার শক্তি ব্যবহার করুন। শুধু ভুল দেখলে হবে না। যখন ভালো কিছু করে সঙ্গে বলুন, তুমি নিজে কাজটা শেষ করেছ, খুব ভালো। প্রশংসা বাচ্চাকে ভেতর থেকে অনুপ্রাণিত করে। ৭. ফল ভোগ করতে দিন। চিৎকার না করে স্বাভাবিক ফল বুঝতে দিন। যদি খেলনা না গোছায়, পরদিন সেটা খুঁজে না পেলে সে নিজেই শিখবে। শাস্তি নয়, প্রাকৃতিক ফলই বড় শিক্ষক। ৮. সংযোগ তৈরি করুন। অনেক সময় বাচ্চা কথা শোনে না, কারণ সে মনোযোগ চায়। প্রতিদিন ১৫ মিনিট শুধু তার সাথে সময় কাটান। যে বাচ্চা ভালোবাসা পায়, সে কথা শোনে। চিৎকারে বাচ্চা থামে, কিন্তু শান্ত আচরণে বাচ্চা শেখে। আপনি যদি প্রতিবার চিৎকার করেন, সে ভয়ে মানবে। আপনি যদি শান্ত থাকেন, সে সম্মান থেকে মানবে। মনে রাখবেন, শক্তিশালী অভিভাবক সেই, যিনি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন। আজ থেকে চেষ্টা করুন, চিৎকার নয়, সংযোগ; ভয় নয়, ভালোবাসা; রাগ নয়, নিয়ম। দেখবেন আপনার সন্তান ধীরে বদলে যাচ্ছে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।